দারাজ মিস্ট্রি বক্স থেকে আমি 3টা প্রোডাক্ট অর্ডার করেছি। প্রথমে খুলছি ৪৯ টাকা দামের যে মিস্ট্রি বক্সটা আমি অর্ডার করেছিলাম। দেখি কি মিস্ট্রি বের হয় এখান থেকে। এক্সপেক্ট করেছিলাম এর চাইতে বেটার কিছু আসবে। এরপর খুলবো ৫৮ টাকার যে মিস্ট্রি বক্স, দেখি এখানে কি মিস্ট্রি লুকিয়ে আছে। তো দেখে বুঝতে পারতেছেন এটা কি, খুলে দেখাই। হচ্ছে এই যে মাইক্রোফোন। এখন খুলবো যেটা ১১৯ টাকা দামের যে মিস্ট্রি বক্সটা ছিল, খেলনা গাড়ি টাইপের এই টাইপের কিছু একটা হবে। নাইস হিসেবে আমি এটা দেখে একটু ভালো লাগলো। বাকি ৫৮ টাকার মিস্ট্রি বক্সের আইটেমটা প্লাস ৪৯ টাকা দামের মিস্ট্রি বক্সের আইটেমটা এটা দেখে খুশি হয়নি তেমন একটা। এই ছিল আসলে টোটাল মিস্ট্রি বক্সের আইটেম।